আসসালামু আলাইকুম ভাই ভাই বাইক ওয়ার্কশপের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও জানাচ্ছি, শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে ভিডিওর উদ্দেশ্য সেটা হচ্ছে হুন্ডা সিবি টিগার বাইক। তো এই বাইকটির সমস্যা হচ্ছে, আমি স্টার্ট করে দেখাই, দেখুন। আপনারা তো বুঝতে পারছেন যে ইঞ্জিনের সাউন্ডটা কীরকম, মানে ইঞ্জিনের সাউন্ডটা খারাপ হয়ে গেছে। আর হচ্ছে বাইকটার সমস্যা হচ্ছে রানিং বাইক ক্লাস প্রেস করার সময় বাইকটা বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ স্টার্টে থাকতেছে না, এবং স্পার্ক প্লাগটাও কালো হয়ে থাকতেছে, এবং তেল মাইলেজ একদমই কমে গেছে, অর্থাৎ তেলও বেশি খাচ্ছে। তো আমরা হচ্ছে বাইকটা এখন সার্ভিস করবো, তো দেখবো যে বাইকটাতে আসলে কী সমস্যা হয়েছে, কী কী সমস্যার কারণে এরকম হচ্ছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন যে সাউন্ডটা কোত্থেকে হচ্ছে, এবং স্পার্ক প্লাগ যে কালো হওয়ার বিষয়টা, এবং যে বাইকটা বারবার স্টার্ট বন্ধ হয়ে যাওয়ার বিষয়টা, এই বিষয়গুলো আমরা সমাধান করব, এবং যে মাইলেজের সমস্যা সেটাও সমাধান দিব। তো আপনারা অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকবেন। তো আসুন আমরা হচ্ছে ভিডিওটা শুরু করি, বা কাজ শুরু করা যাক। তো আমরা হচ্ছে বাইকটার সিট ট্যাঙ্কি খুলে নিয়েছি। তো আমি যদি এখন এই যে অ্যাডজাস্টার নাটও খুলছি, তো আমি যদি এখন অ্যাডজাস্টার দেখাই, দেখুন অ্যাডজাস্টার কিন্তু একবারে ছেড়ে দেওয়া আছে, অর্থাৎ এটা বাইরের দিকে চলে আসছে। এখানে নাটও আমরা ঢিলিয়ে দিয়েছি। আমি যদি এখন দেখাই এখানে, তো দেখুন এখানে কিন্তু জায়গা নেই, অর্থাৎ অল্প একটু জায়গা আছে, অল্প পরিমাণ জায়গা আছে, অর্থাৎ টাইমিং সেন্টটা কী হয়েছে, নষ্ট হয়ে গেছে। টাইমিং সেন্টটা লুজ হয়ে যাওয়ার কারণে, নষ্ট হয়ে যাওয়ার কারণে অ্যাডজাস্টারটা কিন্তু টেনশনারটা ধরে থাকতেছে না, অর্থাৎ যে স্প্রিংয়ের প্রেশারটা ধরে থাকবে সেটা কিন্তু ধরে থাকতে পারতেছে না। সেই জন্য হচ্ছে এখান থেকে বাজে শব্দটা হচ্ছে, অর্থাৎ এখানে হচ্ছে টাইমিং সেন্টের সমস্যাটা বোঝা যাচ্ছে। তো আমরা এখন হচ্ছে টেবিট কভারটা খুলে নিব, নেওয়ার পরে দেখবো যে টাইমিং সেন্টের অবস্থাটা কেমন। তো আমরা হচ্ছে টেবিট কভারটা এখন খুলে নিই। তো আমরা টেবিট কভারটা খুলে নিলাম। তো আমি যখন টাইমিং সেন্টটা দেখাই, দেখুন টাইমিং সেন্টটা কিন্তু অনেক লুজ, দেখুন অনেকটা লুজ হয়ে গেছে, অর্থাৎ টাইমিং সেন্টটা নষ্ট হয়ে গেছে। সেজন্য কিন্তু এই হেড থেকে বাজে শব্দটা আসতেছিল। তো এখন হচ্ছে এই বাইকটার এই টাইমিং সেন্টটা পরিবর্তন করা লাগবে। তো আমরা হচ্ছে টাইমিং সেন্টটা খুলে পরিবর্তন করব। তো আপনারা দেখতে থাকুন। এবং টাইমিং সেন্ট পরিবর্তন করার পরে যে বাইকের ইঞ্জিনটা যে ওভারহিট হইতো, এবং যে স্পার্ক প্লাগ কালো হওয়ার বিষয়টা, এবং তেল মাইলেজ কমে গেছিলো, সে বিষয়েও সমাধান দিব। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা এখন টাইমিং সেন্টটা পরিবর্তন করব, তো আপনারা দেখুন। তো আমরা টাইমিং স্পয়ারটা খুলে দিই, পরিবর্তন করবো। তো টাইমিং সেন্টটা পরিবর্তন করলে এদিকে হচ্ছে আপনার ম্যাগনেট সাইডে হচ্ছে সাইড কভার, ম্যাগনেট সব কিছু খোলা লাগবে। তো আমরা এইসব ঝামেলা কিছু না করে, যেহেতু এটা হচ্ছে গার্ডারগুলো আমি দেখলাম, গার্ডারগুলো কিন্তু ঠিক আছে, অর্থাৎ গার্ডার ভিতরে কিন্তু নষ্ট হয় নাই, গার্ডার মোটামুটি গার্ডার এগুলোই চলবে। তো আমরা হচ্ছে এখন টাইমিং সেন্ট এখান থেকে কাটে উপর থেকে একটা টাইমিং সেন্ট এটার সঙ্গে তুলে নিয়ে লাগিয়ে দিব, তাহলে আমাদের অল্প সময়ের মধ্যে টাইমিং সেন্টটা পরিবর্তন করানো হয়ে যাবে। তো এটাতে কিন্তু টাইমিং চেন লাগবে 94 লিঙ্ক। তো আমরা এখন হচ্ছে চেনটা কাটবো, কাটে 94 লিঙ্ক একটা নতুন টাইমিং চেন ঢুকাবো, ঢুকে জয়েন করে দিব। এরকম করে দিলে কিন্তু হবে, কোনো কিন্তু সমস্যা হবে না, মানে একটা শর্টকাট উপায় আর কি, টাইমিং চেন পরিবর্তন করা হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন আমরা চেনটা কীভাবে লাগাই। তো আমরা কিন্তু চেনটা হচ্ছে এখান থেকে এই অংশটা থেকে কেটে দিয়েছি, অর্থাৎ এখানে কেটে দিয়েছি, এখানে এই যে এখানটাও কেটে দিয়েছি, দিয়ে এখানে হচ্ছে গুনা তাতে, দেখুন গুনা তাতে বেঁধে দিয়েছি। তো এখন হচ্ছে এটা কিন্তু সোজা করে এই পাশে ধরে, দুইটা চেন যদি আমি এই পাশে ধরি, এরকম করে ধরে ম্যাগনেটটা কিন্তু ঘুরালে চেনটা এই পাশ থেকে পাশে উঠে যাবে। তো আপনারা দেখুন আমি চেনটা কীভাবে উঠাই। তো আমরা দেখুন আমরা চেনটা হচ্ছে পুরাতন চেনটা হচ্ছে খুলে নতুনটা ঢুকাচ্ছি। বাস এই যে, তো দেখুন এই যে এটা কিন্তু এই যে এখানে যে গুণা তার দিয়ে আমরা হচ্ছে বেঁধে দিয়েছিলাম এই যে অংশটায়, এটা কিন্তু হচ্ছে এখানে জয়েন্টটা খুলে দেওয়া আছে নতুন চেনটার। আর হচ্ছে এটা পুরাতন চেনটা, অর্থাৎ যে বাইকের সঙ্গে যে চেনটা ছিল এটা আমরা কেটে দিয়ে যেখানে গুণা তার দিয়ে বেঁধে দিয়েছি, দিয়ে অর্থাৎ এরকম করে ধরে ম্যাগনেটটা ঘুরাই ঘুরাই হচ্ছে আমরা চেনটা নতুনটা ঢুকালাম আর পুরাতনটা বের করে নিলাম। তো আমরা এখন হচ্ছে এখানে যে জোড়াটা খোলা আছে, এই যে জয়েন্টটা, এটা জয়েন্টটা এরকম করে দিয়ে দিব। তো
তাহলে কিন্তু হয়ে যাবে। অর্থাৎ কম সময়ের মধ্যে অত কিছু ঝামেলা না করে আমাদের কিন্তু চেনটা পরিবর্তন করা হয়ে গেল। আমরা এখন হচ্ছে জোড়াটা খুলে দিব। তো এই ছিল হচ্ছে আপনার বাইকের হচ্ছে পুরাতন চেনটা এটা। তো আমরা হচ্ছে এটা খুলে নিলাম, এই যে অংশটা কেটে দিয়েছিলাম। এই যে অংশ জায়গা দুইটা কেটে দিয়ে হচ্ছে গুণা তার দিয়ে বেঁধে আমরা নতুন চেনটা ঢুকালাম। তো হচ্ছে আমরা এখন এই চেনটা জয়েন করে দিব, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমরা চেনটা জয়েন দিয়ে তারপরে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমাদের হচ্ছে টাইমিং চেন কিন্তু যে জয়েন্টটা আমরা খুলছিলাম সেই জয়েন্টটা সুন্দর করে দিয়ে দিয়েছি এবং হচ্ছে দুই পাশে রিপিট করে দিয়েছি। এখন কিন্তু আর কোনো সমস্যা নেই। তো এইভাবে যদি টাইমিং চেন লাগানো যায় আর কি, তাহলে কম সময়ে লাগানো যায়। তো আমরা হচ্ছে এখন টাইমিং স্পকেটটা লাগাবো। লাগানোর পরে বাইকের টেবিট ক্লিয়ারেন্সটা করব। তারপরে যে হচ্ছে স্পার প্লাগ কালো হওয়া এবং তেল বেশি খাওয়া সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। হচ্ছে আমি এখন টাইমিং স্পকেটটা লাগাবো। টিডিসি মার্ক এখানে তুলে নিব, অন্ধকারে দেখা যাচ্ছে না। আমি এখানে কিন্তু টিডিসি মার্ক তুলে নিয়ে টাইমিং স্পকেটটা লাগাতে হবে, আর আমি টাইমিংটা দেখে দিচ্ছি কেমন হবে। তো এখানে কিন্তু খুব সামান্য দেখা যাচ্ছে টিডিসি মার্ক, অর্থাৎ টি ওখানে আসছে। তো হচ্ছে আমরা এখন হচ্ছে টাইমিংটা এই স্পকেটটা লাগাবো। তো এটার স্পকেটটা কিন্তু এ পাশে হবে এবং এই যে দুইটা যে কাটা দাগ আছে দেখতেছেন, এই কাটা দাগ দুইটা হেডের এরকম সমান সমান হবে, তাহলে কিন্তু হবে। তো আমি হচ্ছে এখন স্পকেটটা ঢুকাই দেখুন। বাস, এই যে আমাদের কিন্তু টাইমিং হয়ে গেল। অর্থাৎ এই যে দুইটা যে কাটা দাগ, যদি ভালো করে দেখায় দেখুন, এই যে দুইটা কাটা দাগ, এটা কিন্তু এরকম হেড হেড সমান সমান করলেই টাইমিংটা হয়ে যাবে। তো হচ্ছে আমরা এখন টাইমিং চেনের যে ক্যামশেপের সাথে যে ছোটো 8 নাম্বার নাট দুটো আছে সেই নাট দুটো লাগিয়ে দিব, অর্থাৎ লাগিয়ে দিয়ে ফুল টাইট করে দিব। তো আপনারা দেখুন। তো আমাদের টাইমিং চেন পরিবর্তন করা কমপ্লিট হয়েছে। তো এখন যে বাইকটি সমস্যা হয় সেটা হচ্ছে স্পার্ক প্লাগ কালো হওয়া এবং তেল বেশি খাওয়া। সেটা হচ্ছে বাইকের টেবিট ক্লিয়ারেন্স, অর্থাৎ এই বাইকটির টেবিট ক্লিয়ারেন্স কিন্তু ঠিক নাই। পিছনেরটা জাম এবং সামনেরটা অনেক লুজ। তো আমরা হচ্ছে এখন টেবিট ক্লিয়ারেন্সটা ঠিক করে দিব, দিয়ে যে বাইকের এয়ার ফিল্টার আছে আমরা ওটা চেক দিব। তাহলেই কিন্তু বাইকের আপনার স্পার্ক প্লাগ কালো হয় এবং তেল বেশি খাওয়া এবং ইঞ্জিন ওভারহিট হয়, সে সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর সাউন্ডের যে বিষয়টা ছিল সেটা কিন্তু টাইমিং চেনটা নষ্ট হয়েছিল, সেজন্যই বাইকের সাউন্ডটা খারাপ হয়েছিল। তো আপনারা হচ্ছে ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে তেল মাইলেজ কমে যাওয়া, অর্থাৎ তেল বেশি খাওয়ার, স্পার্ক প্লাগ কালো হওয়ার বিষয়টা আসে টেবিট থেকে এবং কার্বোরেটর টুইনিং এবং হচ্ছে এয়ার ফিল্টার, এই তিনটা বিষয় থেকে আসে। তো আমরা এই তিনটা ওকে করে দিব, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন কাজগুলো কীভাবে করতে হয়। আমরা টেবিট ক্লিয়ারেন্স করে দিব। তো সবশেষ বিষয় আমাদের বাইকের কাজ শেষ হয়েছে। তো আমরা হচ্ছে বাইকের আরও কাজ ছিল, হ্যান্ডেলের বল্টের সমস্যা ছিল, সামনের চাকার ব্রেকের সমস্যা ছিল, পিছনের চাকার ব্রেকের সমস্যা ছিল। এক কথা বাইকটা আমরা মাস্টার সার্ভিসিং করলাম। তো বাইকের অনেক কাজ ছিল। তো এখন বাইকের কাজ শেষ। তো আমি আপনাদের এখন সাউন্ডটা শুনে দেখুন। তো আপনারা হয়তো বুঝতে পারছেন বাইকের সাউন্ডটা এখন আগে নতুন যে এরকম সাউন্ড ছিল সেরকম সাউন্ড আসছে। তো আপনারা দেখছেন আমার বাইকটায় কী কাজ করছি, যে সমস্যাগুলো ছিল, তেল বেশি খাইতো এবং পিক আপ ছাড়া দিলে বারবার বন্ধ হইতে, এই সমস্যাগুলো আর থাকবে না। বাইকের এখন টপ স্পিডও ভালো পাওয়া যাবে এবং যে ইঞ্জিন ওভারহিট হইতো সেটাও থাকবে না। তো সব মিলিয়ে এখন বাইকটা পারফরমেন্স ভালো হবে এবং ভালো চলবে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে পরের কোনো মোটরসাইকেল রিলেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।